পিডব্লিউডির রোড কনস্ট্রাকশনের কাজ শুরু হয়েছে। চর মেইন রোড, ওয়ার্ড নম্বর 4, ধুবুরি। এখানে রোড কনস্ট্রাকশনের কাজ চলছে। এই যে ট্রেনের কাজ শুরু করে দিছে দেখুন, মুস্কান স্কুলের সামনে। সামনে সিধা যুগল কিশোর মন্দির, ওই সাইড থেকে কাজ করে আসছে, ওদিকে ড্রেনের কাজ কমপ্লিট। এবার এই সাইডে চলে আসছে, বাঁদিকে পালপাড়া, ডান দিকে লাল মিল, আর মুস্কান স্কুলের সামনে ওয়ার্ড নাম্বার 4। কাল থেকে হয়তো এই সাইডেও কাটা শুরু হবে। এটা লাস্ট আজ রাস্তাটা দেখে নিচ্ছি, কাল থেকে ভাঙা রাস্তা গেটের পিছনে, কাল থেকে এখানেও শুরু হবে দোকানের সামনে। আজ লাস্ট দেখে নেই। রাত 9টায় জেসিপির সাউন্ড শুনলাম, দৌড়ে গেলাম গেটে। দেখি আমার গেটের সামনে জেসিপি, এত বড় জেসিপি কোনোদিন দেখিনি এত কাছে থেকে, আজ প্রথম দেখব। তাই পিছন গেট দিয়ে দৌড়ালাম, কাছে থেকে দেখব কিভাবে কাজ করে। আপনারাও দেখুন, কে কে দেখেননি জেসিবি কিভাবে কাজ করে দেখুন। ড্রেন কাটছে একদম আমার গেট অবধি চলে আসছে। পিছনে দেখুন ড্রেন কাটছে কিভাবে। এত কাছে থেকে ভয়ও লাগছে, কিন্তু দেখতেও ভালো লাগছে। এখন সবাই রাস্তায় দাঁড়িয়ে কাজ দেখছে। দেখুন আমার গেটের একদম লেভেল। জেসিবি কিভাবে নিখুঁতভাবে কাজ করে দেখুন। এত কাছে থেকে কোনোদিন দেখিনি, আজ প্রথম দেখছি। এখানে একটা কালভার্ট ছিল, সেটার স্ল্যাব দেখুন কিভাবে তুলে নিল। মেশিন একটা কিভাবে মানুষের মতো কাজ করে দেখুন, নিখুঁতভাবে ধীরে ধীরে রাখছে দেখুন। পাথরটা পড়ে যাবে তাই কিভাবে সুন্দরভাবে রেখে দিচ্ছে দেখুন, একদম মানুষের মতো করে কাজ করে দেখুন। এই দেখুন সবাই দাঁড়িয়ে কাজ দেখছে। রাতে দেখুন দোকানের সামনে ড্রেন কাটছে, একদম দোকানের সিঁড়ির লেভেলে কাটছে দেখুন। কত দূর চলে আসলো কাটতে কাটতে। মেন গেটে আমার জেসিপি দেখুন, পিছন থেকে দেখাচ্ছে, এটা পিছনের গেট থেকে কত লোক দাঁড়িয়ে কাজ দেখছে দেখুন। দেখতে খুব ভালো লাগে, আমিও দেখি, খুব ভালো লাগে, এত কাছ থেকে কখনো দেখিনি। রাতে ড্রেন কাটা হয়ে গেছে দোকানের সামনে, সকালে দেখুন কাজ শুরু হয়ে গেছে আবার ড্রেনের কাজ। দোকান খুলে ফেলছে, উপায় নাই, কি করবে। এই দেখুন দোকানের সিঁড়ির লেভেলে ড্রেন। দোকানদারগুলো বসে আছে দেখুন কিভাবে ড্রেন করে, আমিও কখনো দেখিনি, আজ প্রথম দেখছি। আপনারাও দেখুন, আমি আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম। প্রথমে এভাবে বালু পাথর বিছিয়ে দিল, তারপর পানি মেরে দিছে, শাটারিং লাগাচ্ছে, তার উপরে রড লাগাবে, রডও লাগাচ্ছে দেখুন। দেখুন কত কষ্ট করছে লেবাররা দেখুন। আলম মঞ্জিল। তারপরের দিন সকাল দেখুন, এদিকে রড বিছানো হয়ে গেছে। আমার ওয়ালের ইটগুলো দেখুন ড্রেনের তলে, ড্রেনের নিচে চলে যাচ্ছে দেখুন। কাল থেকে এখানে আবার স্ল্যাব বানাবে।
আজ এখানে কাটবো হয়তো আলম মঞ্চল গেটের সামনে লক্ষ্মী স্টোর। কাল এখান থেকে কাটবে। দেখুন পরের দিন আলম মঞ্জিল লক্ষ্মী স্টোরের সামনে ট্রেনের কাজ করছে, কাটা হয়ে গেছে, এবার রড লাগানোর কাজ। দেখুন আমার দোকানের সামনে স্ল্যাব হচ্ছে, তাই আমি দাঁড়িয়ে দেখছিলাম কাজ। আমার চোখের সামনে কিভাবে একটা লেবার পড়ে গেল। দেখুন এদিকে রড লাগানো আছে, ভাগ্য ভালো যে রডগুলো ক্ষতি করেনি, যদি গলায় ঢুকে যেত, মাথায় ঢুকে যেত কী হতো। দেখুন চিন্তা করুন, লেবাররা কত কষ্ট করে। একজন লেবারকে জিজ্ঞাসা করলাম, বলে মির্কি বেমার আছে, তাই এরকম আরও 3-4 বার পড়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে কাজ করে, দেখতে খুব ভালো লাগে। আমার দোকানের সামনে একটা স্ল্যাব হচ্ছে, তাই আমি দাঁড়িয়ে দেখছি। ঠিকাদার দাঁড়িয়ে দেখছে কাজ। স্ল্যাব বানানোর কাজ চলছে ড্রেনের উপরে। দেখুন মিক্সার মেশিনে কীভাবে মশলা বানায়, বালু, সিমেন্ট, পাথর, পানি মিক্স করে। মশলাগুলো দেখেন কীভাবে তল দিয়ে চলে যাচ্ছে। এই দেখুন কমপ্লিট, দোকানের সামনে ড্রেনের কাজ কমপ্লিট, স্ল্যাব লাগানো হয়ে গেল। কেমন লাগলো ড্রেন বানানো বলবেন। সবার সুস্থতা কামনা করছি। বাই।